এরকম কিছু ফুটা করে দিবেন, কারণ আপনার ইঞ্জিন অয়েলটাই, এই বোতলটা পেলে হয়তো আপনার ইঞ্জিন অয়েলটাই নকল হয়ে আবার আপনার কাছেই ফিরে আসতে পারে। সো অবশ্যই এই কাজটা করবেন। আসসালামু আলাইকুম, দিস ইজ তুষার। আজকে একটা ছোটোখাটো টেকনিক্যাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বেসিক্যালি টেকনিক্যাল ভিডিও কিনা বলতে পারছি না, জাস্ট ইঞ্জিন অয়েল কীভাবে চেঞ্জ করে। সো এই হচ্ছে আমার হোন্ডা এডিবি স্কুটারের ইঞ্জিন অয়েল চেঞ্জ করব। মোটামুটি 1000 কিলোর উপরে হয়ে গেছে। এর মাঝখানে ট্যুর ছিল বান্দরবন। সো এবার আমরা ইঞ্জিন অয়েল চেঞ্জ করব। আমি বেসিক্যালি ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য 10W30 জাসো এমবি ইউজ করছি, ব্র্যান্ড ইউজ করছি মোবিল। অন্য অনেক ব্র্যান্ডই আছে, বাট স্কুটারের জন্য জাসো এমবিটা খেয়াল রাখা উচিত। আর মোবিল ইউজ করছি কারণ আমি ভেরিফিকেশান পাচ্ছি যে এটা অরিজিনাল। বাংলাদেশের বাজারে মেইন সমস্যাটাই হচ্ছে যে অরিজিনাল ইঞ্জিন অয়েল পাওয়াটা। তো মোবিলে আমি জিনিসটা ভেরিফাই করতে পারছি যে এটা অরিজিনাল। এটা খোলার সময় আবার দেখাই দিব। এরপর আছে WD-40 অথবা ফ্লেমিঙ্গো ডিরাস্ট, জাস্ট অয়েল স্ট্রেনারটা একটু ক্লিন করার জন্য। আর একটা টুলস ইউজ করছি, টোলসেনের একটা টুলস ইউজ করছি আমার ইঞ্জিন ব্রেন নাট খোলার জন্য, বা বিভিন্ন কাজেই, আমার স্কুটারের বিভিন্ন কাজে এই জিনিসটা কাজে লাগে। তো এটা নিয়ে নিচ্ছি যাতে নিজে নিজেই কাজগুলো করতে পারি। আর হচ্ছে একটা ফানেল, এই ফানেলটা স্পেসিফিকলি ইউজ করছি কারণ আমার ইঞ্জিন অয়েলের ব্রেন দেওয়ার জায়গাটা অনেক ন্যারো। তো এই ফানেলটা অনেক উপকারী, লম্বা আছে। সো এই হচ্ছে আমার জিনিস। চলেন ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে চলে যায়। আমি চলে আসবো ইঞ্জিনের ডান পাশের নিচে এই নাটটা খোলার জন্য। সো এটা মোটামুটি আমি একটু লুজ করেই রাখছি। এখন আমরা ইঞ্জিন অয়েলটা ড্রেন দিই। দেখি কি অবস্থা। অবশ্যই এই ওয়াশার একটা জিনিস থাকে, ওয়াশারটা যাতে না হারিয়ে না যায় এটা খেয়াল রাখতে হবে। অপর সাথে আমাদের অয়েল স্ট্রেনারটা আছে, আমি এটা অলরেডি লুজ করে রাখছি। সো এই দিক থেকে এই অংশ, এখানে একটা অয়েল স্ট্রেনার থাকে। এই হচ্ছে সেই অয়েল স্ট্রেনার, একটা ছোট জালির মতো। অনেকে ভাবতে পারেন যে এটা প্রতিবার বা প্রতি দুইবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় চেঞ্জ করতে হয়, বাট আসলে না। এটা যতদিন পর্যন্ত এই জালিটা ক্ষতিগ্রস্ত না হচ্ছে অথবা এই ওরিংসটা ক্ষতিগ্রস্ত না হচ্ছে ততদিন পর্যন্ত এটা আপনি রিইউজ করতে পারবেন। তো এদিক থেকেও কিছু ইঞ্জিন অয়েল থাকে, আমরা একটু সেটা ব্লেন্ড করে নিব। আপাতত এই পাশে রাখতেছি। সো এখন যখন পুরোটাই ড্রেন হয়ে গেল আর আমরা অয়েল স্ট্রেনারটাও WD-40 দিয়ে পরিষ্কার করে ফেলছি, এখন হচ্ছে বাকিগুলো লাগানোর পালা। তো তার আগে আমরা একটু এই অংশটা শুধু একটু পরিষ্কার করে নিলাম।
এরপর অ্যালাইনমেন্ট হবে এভাবে, প্রথমে অয়েল স্ট্রেনার, তারপর স্প্রিংয়ের ছোট মাথাটা আমরা ক্যাপের মধ্যে দিয়ে দিলাম, এভাবে লাগাবো। হালকা একটু হাতে টাইট দিয়ে তখন আমরা রেঞ্জ দিয়ে টাইট দিয়ে দিব। খুব বেশি টাইট দেওয়ার দরকার নেই, জাস্ট হ্যান্ড টাইট যতটুক হয় আর কি। এরপর হচ্ছে আমাদের মেইন অয়েল, ইঞ্জিন অয়েল ড্রেনারটা লাগানোর পালা। আমরা একটু নিচের থেকে প্রথমে একটু হালকা টাইট দিয়ে নিব। পর আমাদের এটাও টাইট দেওয়া শেষ। এখন আমাদের ইঞ্জিন অয়েল দেওয়ার পালা। হচ্ছে আমাদের ইঞ্জিন অয়েল ঢালার জায়গার ক্যাপ, এটা আমরা একটু আগে পরিষ্কার করে নিই। রাখলাম। প্রথমে আমরা ইঞ্জিন অয়েলের সিকিউরিটি সিলটা তুলে নিই। এটা আসলে এখানে SMS করেও ভেরিফাই করা যায় কিংবা স্ক্যান করেও ভেরিফাই করা যায়। আর এখানে হোয়াইট সিলটা দেখলেও বুঝতে পারবেন। এই ফানেলটা সুবিধা হচ্ছে খুবই ন্যারো জায়গায় ফানেলটা সেট করা যায়। আমরা আস্তে আস্তে জলটা ড্রেন করি, আস্তে আস্তে দিবেন যাতে ওভারফ্লো না হয়। আমাদের এডিবির জন্য 800 ml দরকার হয়। মোস্ট অফ দি স্কুটারে আমি 800 ml দেখেছি। 1 লিটার কিছু কিছু স্কুটারে থাকতে পারে, বাট 800 mlটাই স্ট্যান্ডার্ড এই পর্যন্ত যে কয়েকটা স্কুটার আমি দেখেছি। সো ইঞ্জিন অয়েলটা ঢালা হয়ে গেলে আমরা অবশ্যই মোটামুটি যতটুকু ইঞ্জিন অয়েল আছে 800 ml পুরোটাই দিয়ে দেব। ইঞ্জিন অয়েল ঢালার পরে প্রথম এবং মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ইঞ্জিন অয়েলের বোতলটা নষ্ট করে ফেলা। এরকম কিছু ফুটা করে দিবেন, কারণ আপনার ইঞ্জিন অয়েলটাই, এই বোতলটা পেলে হয়তো আপনার ইঞ্জিন অয়েলটাই নকল হয়ে আবার আপনার কাছেই ফিরে আসতে পারে। সো অবশ্যই এই কাজটা করবেন, এতে নকল অনেক কমে যাবে। আমরা যদি সবাই সচেতন হয়ে এই কাজটা করি যে ইঞ্জিন অয়েল ঢালার পরে বোতলটা নষ্ট করে ফেলি,
তাহলে হচ্ছে ভেজাল অনেক কমে যাবে। এবং কি আপনারা যদি মেকানিকের কাছে গিয়েও ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন, অবশ্যই তার কাছ থেকে বোতলটা চেয়ে নেবেন এবং নষ্ট করবেন, কারণ আপনি কিনেছেন, আপনাকে সে বোতলটা দিতে বাধ্য। অবশ্যই এই কাজটা করবেন। থ্যাংক ইউ।